আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, সেক্ষেত্রে দেখা যায় ভিডিও শ্যুট করতে গেলে আমাদের কিন্তু একটি মাইক্রোফোনের প্রয়োজন হয়। তো আমরা তারযুক্ত মাইক্রোফোন দিয়ে কিন্তু ভিডিও শ্যুট করতে গেলে অনেক ঝামেলা বা প্যারা মনে করি। সেক্ষেত্রে আমাদের একটি ওয়্যারলেস মাইক্রোফোনের প্রয়োজন বলে আমরা মনে করি। ওয়্যারলেস মাইক্রোফোন ক্রয় করতে গেলে কিন্তু অনেক বাজেটের প্রয়োজন হয়। তো একটি ওয়্যারলেস মাইক্রোফোন যে কম দামে কিনবো, তার সাউন্ড কোয়ালিটি কেমন হবে, আমরা কিনে কি ঠকবো না জিতবো, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে আমরা অনেক চিন্তায় পড়ে যাই। তো বন্ধুরা, আমি বিডি শপ থেকে একটি ওয়্যারলেস মাইক্রোফোন ক্রয় করেছি। K35 3.5 mm যুক্ত একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এর বাজেট কিন্তু অনেক কম। এর বাজেট হচ্ছে 750 টাকা। কুরিয়ার মাধ্যমে যদি ঢাকার বাইরে আপনি অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা চার্জ দিতে হবে, অর্থাৎ 850 টাকা হলে আপনি কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটির বিষয়ে আপনাদের কাছে বলছি, হয়তো আমাকে কোনো কোম্পানি বা বিডি শপ থেকে কোনো স্পন্সর করেছে। না বন্ধুরা, এটি কোনো স্পন্সরের ভিডিও না। যেহেতু আমার একটি ওয়্যারলেস মাইক্রোফোনের প্রয়োজন আছিল, সেক্ষেত্রে আমি ওয়্যারলেস মাইক্রোফোনটি বিডি শপ থেকে অর্ডার করেছিলাম এবং ভাবলাম যে আমি যে মাইক্রোফোনটি অর্ডার করেছি এর সাউন্ড কোয়ালিটি কেমন এবং কত দূর থেকে সাউন্ড ক্যাপচার করতে পারে, এর নয়েজ ক্যান্সেলেশন ক্ষমতা কেমন রয়েছে, সমস্ত বিষয় সম্পর্কে আমার ভিউয়ার্স বা দর্শক বন্ধুদের একটু জানানো উচিত। বিডি শপ থেকে অর্ডার করা পণ্যটি আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। এর ভিতরে কি কি রয়েছে, কিভাবে কানেক্ট করতে হবে, এর সাউন্ড কোয়ালিটি কেমন, সমস্ত বিষয় সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখছেন A.M.B বাংলা ইউটিউব চ্যানেল। আমি আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনে ক্লিক করে অল দিয়ে রাখবেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল কাজে। তো আমি বিডি শপ থেকে অর্ডার করা পণ্যটা এখন আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আর কি আমার যে ঠিকানা রয়েছে সব কিছু রয়েছে। আমরা এটাকে ছিঁড়ে দেব। মোটামুটি প্যাকেটিং কিন্তু অনেক ভালোই রয়েছে। তো আমি এখন মূলত বক্সটি খুলবো, ভিতরে কি রয়েছে এবং দেখব। তো বক্সটি মোটামুটি খোলা হয়েছে, উপরে যে কভারটা রয়েছে। তো এই হচ্ছে আমাদের K35 3.5 mm যুক্ত ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমরা এটি বের করলাম এবং এর ভিতরে দেখি কি রয়েছে। তো প্রোডাক্টটি কত দিয়ে কিনেছি সে বিষয়ে একটি ভাষা রয়েছে। এখন আমি এটি খুলবো যে এর ভিতরে কী কী রয়েছে। 3.5 mm যুক্ত সিঙ্গেল মাইক্রোফোন। তো আপনারা এখন যে কথাগুলো শুনতেছেন সেটি কিন্তু আমার বয়াবাই M1 মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করা। তো আপনারা বয়াবাই M1 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন অনেকেই জানেন, বা বয়াবাই M1 মাইক্রোফোনটি কিন্তু সবাই জাতীয় একটি মাইক্রোফোন বলে থাকে। তো আমার এখন এটি খোলা হয়ে গেছে, তাই আমি এখন এটাকে ভিতর থেকে বের করব। প্যাকিংটা কিন্তু দারুণ হয়েছে বলা চলে। তো এই হচ্ছে আমাদের K35 3.5 mm যুক্ত মাইক্রোফোন। এই হচ্ছে আমাদের ট্রান্সমিটার এবং একটি রিসিভার। তো এরপরে এটার ভিতরে দেখি কি রয়েছে। আমরা চার্জ দেওয়ার জন্য আর কি টাইপ সি একটি কেবল পেয়ে গেছি। টাইপ সি একটি কেবল দেওয়া আছে। তো এখন এটি কিভাবে অন করতে হয় সেটি দেখব। আমরা প্রথমে রিসিভারটাকে অন করে নেব। এই যে পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এই পাওয়ার বাটনে অন করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরলে এরকম আর কি বাতি জ্বলবে। এরপরে কাজ হচ্ছে এটা ঠিক একইভাবে নিচে দেখেন পাওয়ার বাটন অপশন রয়েছে। পাওয়ার বাটন যদি আমরা ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন বাতি জ্বলছে, এই যে বাতিটা জ্বলছে, অন অফ হয়ে গেছে আবার, সরি, এই যে
যদি কানেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সবুজ বাতি জ্বলবে, আর যদি কানেক্ট না হয় সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু কয়েক ধরনের বাতি আর কি জ্বলবে স্টেপ বাই স্টেপ। তো এখন আমরা এটি বাই এমন মাইক্রোফোনটি আর কি ক্যান্সেল করে আমরা এটি আর কি কানেক্ট করব। দেখি এর সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমরা যদি এখন এই শার্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নিই, তো দেখেন বন্ধুরা, আসলে মূলত আমি এখন যে কথাগুলো বলতেছি ঠিক এই কথাগুলো কিন্তু আপনারা আমার যে ওয়্যারলেস মাইক্রোফোনটি আপনারা ওপেন করে বা বক্স আনবক্সিং করে দেখালাম, সেটি কিন্তু এখন আমার এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড শুনতেছেন আপনারা। এখন সাউন্ড কোয়ালিটি কেমন, আগের থেকে বেটার না কম, সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝতে পারবেন। তো আমি এখন এটাকে আমার মুখের কাছে নিয়ে সাউন্ড টেস্ট করবো যে কেমন সাউন্ড হচ্ছে আর কি। আমি কিন্তু মূলত আমি কখনো টেস্ট করি না এর সাউন্ড কোয়ালিটি কেমন, জাস্ট সরাসরি আনবক্সিং করে সরাসরি কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। চার্জের বিষয়টা সম্পর্কে কথা বলি। দেখা যাচ্ছে আমি এখন কেবল আজকে কিনলাম বা আনবক্সিং করলাম, কয়েকদিন ইউজ করার পরে বুঝতে পারবে যে চার্জ কতটুকু থাকে। তো এর দূরত্ব কিন্তু বলেছে তারা 20 মিটার পর্যন্ত দূরত্ব থেকে কথা বললে এর সাউন্ডটা ক্যাপচার করতে পারবে। তো আমরা 20 মিটার দূরে গিয়ে এর সাউন্ডটা ক্যাপচার করব। তো আমি এখন চলে যাব আর কি বাইরে গিয়ে এর সাউন্ডটা টেস্ট করব যে কতটুকু দূর থেকে সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করতে পারে এবং কতটুকু সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করার সঙ্গে সঙ্গে নয়েজ কতটুকু ক্যান্সেল করতে পারে সেই বিষয়টাও এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন ঘরের ভিতরে রয়েছি যেহেতু, কারণ বাইরে তেমন একটা নয়েজ এখানে আসবে না, কারণ চারপাশে জানালা দরজা সব বন্ধ রয়েছে, সেক্ষেত্রে নয়েজ কিন্তু অতটা ক্যাপচার করবে না। আমি এখন ছাদে চলে যাব এবং ছাদে গিয়ে টেস্ট করব যে সাউন্ড কোয়ালিটি মোটামুটি কতটা ক্যাপচার করতে পারে এবং কতটা নয়েজ ক্যান্সেল করতে পারে। আমার ভিউয়ার্স, ফাইনালি আমি আমার বাসার সাথে চলে আসছি এবং এখন যে কথাগুলো রেকর্ডিং করতেছি সেটি হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন K35 3.5 mm যুক্ত মাইক্রোফোন। এর যে সাউন্ড কোয়ালিটি আমি যদি আরও দূর থেকে সাউন্ড রেকর্ড করতে চাই সেক্ষেত্রে কিন্তু সাউন্ড রেকর্ড হচ্ছে না, বা আমি যদি আর একটু কাছে যাই সেক্ষেত্রে মোটামুটি সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে। তো আমি যদি এখন দূরে পিছনে যাই দেখবেন আপনারা একেবারে শুনতে পারবেন না। আমি একটু পিছনে যাচ্ছি আর কি। সর্বোচ্চ এখন 3 মিটার পিছিয়েছি, অর্থাৎ টোটাল 1.5 মিটার হবে আর কি। এখান থেকে যে সাউন্ডটা কানেক্ট হচ্ছে আমি আশা করি যে এখান থেকে সাউন্ডটা সেরকম ক্লিয়ার শুনতে পারবো। তো আমি যদি আর একটু সামনে এগিয়ে যাই তাহলে কিন্তু জিনিসটা সব ক্লিয়ার বুঝতে পারবেন। তো এখন হয়তো আমি যে মনে করছি এখন সাউন্ডটা কিন্তু মোটামুটি ক্লিয়ার হচ্ছে, কিন্তু আরও কাছে যায় সেক্ষেত্রে সাউন্ডটা কিন্তু আরও ক্লিয়ার হবে। যত পিছিয়ে যাবো কিন্তু সাউন্ডটা ক্লিয়ার হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এই বিষয় সম্পর্কে সমস্ত কিছু একেবারে ক্লিয়ার বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।